মাত্র 3টা জিনিস দেওয়া যায় অত স্বাদের পিঠা বানানি যায়, এটি আপনারা না খাইলে কইতেই পারতেন না। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতেই পারতেন না যে অত সহজে অত মজার পিঠা বানানি যায়। কিভাবে বানাইছি আমি এই পিঠাটা দেখতেন চাইলে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। কথায় আছে ভাদ্র মাসে তালের পিঠা, ভাদ্র মাস যাইতেছে গা, তালের পিঠা না খাইলে কি হয়? তালের পিঠা খাই আমি না, দাদি তাল লইয়া আজির। তাল দেখে আমারও কি আর সহ্য হয়, আমিও সাথে সাথে তাল লইয়া দইয়া সিল্লিয়া বালা হইয়া সিল্লিয়া টিল্লিয়া হাইরে একেবারে সাথে সাথে সিফি শুরু হইয়া দিছি। তালটা আমি চালনির মধ্যে লইয়া হাইরা চিপে লইতাছি। চালনির মধ্যে চিপে লওয়ার একটা বিশেষ কারণ আছে, চালনিত লইয়া চাললে হিরাকবার এটা সাহন লাগে না, আর চালনি সারা চিপলে এটা হিরাকবার সাহন লাগে না। এই যে চালের চুল থাকিয়া যায়, মানে এই যে চালের যে আষ্টি আছে এটি থাকিয়া যায় আর কি। এই যে তালের থেকে কত সুন্দর ঘন তালের রস বেরিয়েছে। তাল চিফা আমার শেষ, এখন তালের রসটা আমি একানি তৈয়া হাইরা পিঠা বানানির লিগে বাহি যা যা লাগবো হেডি বা হইরা লিয়াম। হইলাই আমি দেখি চাল ভাঙ্গায় চালি গুঁড়া হইরা লইয়াম। কার কার এলাকা তখনও দেখি দে চাল ভাঙ্গায় হেরে পিঠা বানায় কমেন্টে কয়ে যায়। এই পিঠা বানাইতে আরো লাগবো নারহল, এই যে এর লিগে আমি একটা নারহল লইয়া লইছি। আমি একবার একটু আইলসা, একটু না ভালাই আইলসা, কিন্তু আমার এই যে একটা ছোট বোন আছে হে এবার আইলসা না, হ্যাঁ খালি কাম হতো মন চা। এই যে ছোট ছোট কিউট দুইটা হাত দেখতে আছে এটি আমার ছোট বোনের, হ্যাঁ নারহল ছিলে। নারহল ছিলতে লিয়া মনে হইতেছে নারহল ছিলতে আছে না, মনে হইতেছে যখন নারহলের সাথে যুদ্ধ হইতেছে। নারহলটা চিল্লা হইলে আমি ভিতর হাইন্ডা খাইলছি, খায় হাইরা নারহলটা একটা কুড়ানি দেয় বা কুড়া লইতেছি। পিঠাটি বানানির লিগা এই যে আমরা চিপাতেছিলাম তালের রস, এই তালের রস লইছি। তালের রসের মধ্যে দিয়েছি কটা চিনি দিয়ে এটার মধ্যে একটু লবণ দিয়ে দেম। আরো যেমন ফুরবো এটার মধ্যে সুডা না দিলে কিন্তু আবার পিঠাটা ফুলতো না, সুন্দর হতো না। চিনি লবণ সুডা দিয়ে হাইরিয়া এটিরে আমি বালা হইরা এটির একসাথে মিশাই লিয়াম। এই সব কিছু মিশাইতে মিশাইতে তালের ঘেরানি এক করে বইরে আছে। কুড়িয়া দিয়েছিলাম যে নারকেল দিয়ে ওখানে এটার মধ্যে দিলাম দেখাইরা এটিরও বালা হইরা একসাথে মিশাই হাইরিয়া আমার ব্যাগটা দেওয়া শেষ। এখন খালি চাউলের গুঁড়াটি দিয়ে হাইরা এটা তালের রসটার সাথে চাউলের গুঁড়াটিরে বালা হইরা মিশাই লিয়াম। আমি যেন তালের রসটা লইছি এটা কাঁচা তালের রস, হিরাকবার জাল দেওয়া তালের রস হইলে কিন্তু ফিডা হইতো না। সবকিছু একসাথে বালা হইরা মাহায় আমি মিশাই লিয়াম, নাহলে এবার গুঁড়া গুঁড়া থাকলে এবার ফিডা ভালো হইতো না। এই ফিডা হিরাকবার মাহায় হাইরে লগে লগে বানায় নিয়ে যেত না, কমের থেকে কম 5 ঘন্টা এটা তুই দন লাগবো মাহায়াটা হ্যাঁ হাইরা। আমি রাইতে হুতনের আগে এটা মাহাইছি, মাহায়াটা হ্যাঁ তুই দেখাইরা আমি এখন হইতে পারবাম, পরে এটাতে সহালে ফিডা বানাইম। ঘুমের তো উঠতে হারে আমি ফিডা বানানি শুরু করে দিছি। এনে ফিডা বানানির লিগে আমার একটা ফাইতলা লাগবো, হইলে আমি একটা ফাইতলা লইছি, বড় ফাইতলা লাগবো না, ছোট ফাইতলা হইলে হইব। আরো লাগবো না 2টা কাঠি, আমি 2টা কাঠি লইয়া হাইরা একটা রুষে দিয়ে আর একটা দেয়া হাইরা কাঠিটির রুষে একটা জালি দিয়ে হাইরা ভালো হইরা বাইন্দা আটকা লাউন লাগবো। এই যে ছোট ছোট হাত 2টা কাঠিটিরে ধরে রাখছে, এটি আমার বোনের হাত। আমার বোন যে খালি কাম হত্যার এরম না, এই যে হাতে দেখতেছেন মেহেন্দি, এই মেহেন্দিটিও আমার বোনে নিজেই দিছে। হ্যাঁ খালি নিজে মেহেন্দি দেয় না, মানুষেরও দিয়ে দেয়, মাঝে মাঝে মেহেন্দি আমারও দিয়ে দেয়। আপনারাও যদি চান তাহলে হের কাছ থেকে মেহেন্দি দেওয়া যায় তারুন। বোনের কথা গপ্প হতে হতে আমার এই যে ভিডা বানানির ফাইতলা করে বাবু এসছে। ফাইতলার ভিতরে আধা ফাইতলা পানি দেওয়া লন লাগবো। হানি সহ ফাইতলাটা চুলার উঠে বয়া হারিয়া জাল দেওয়ান লাগবো গুইরা। হানিটা গরম হয়ে যে সময় বক বক করে বলক উঠবো, এই সময় এই জালিটার উঠে দিয়ে আরেকটা কাহর দিয়ে দেওয়ান লাগবো।